নমস্কার বন্ধুরা, আজকে চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে ফ্ল্যাট ক্রিস্পি চিকেন বানাবো সেটা আপনারা দেখে নিন। চলুন কি কি লাগবে দেখে নিন। স্লাইস করে কাটা চিকেনের ব্রেস্ট পিস, ব্রেড ক্রাম্বস, একটা ডিম, সর্ষে বাটা, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, রসুন। চিকেনের ব্যাটারটা বানাতে গেলে সবার প্রথম আমি রসুনগুলো থেতো করে নেব। সর্ষে বাটা, থেতো করা রসুন, গরম মশলা, স্বাদ মতো লবণ, একটা ডিম। চিকেন স্লাইসগুলো ব্যাটারে ডুবিয়ে আমি রেডি করে রাখবো। এবার এতে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি রেখে দেব। এবার আমি ব্রেড ক্রাম্বসে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দেব। স্লাইসগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করে রাখবো এবং তারপর ফ্রাই করব। কোটিং করে রাখা চিকেনের পিসগুলো এবার আমি ফ্রাই করে নেব। দেখুন চিকেনের পিসগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আজকের রেসিপি ক্রিসপি চিকেন তৈরি। আপনারা সকলেই বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার।